ইনস্টলেশনে যেটা পদ্ধতি কিছু থাকে, সেটা হলো ইনস্টলেশনের পরে এক হলো হচ্ছে ভ্যাকুম, দুই হলো হচ্ছে যে জয়েন্ট নাটগুলো করব আমরা সেই জয়েন্ট নাটগুলো চেক করা, আর তিন হলো হচ্ছে যে ফুটোটা করব সেই ফুটোটা হোয়াইট সিমেন্ট দিয়ে বন্ধ করা, সেটা আমরা করব। তো ফার্স্ট তো আমি ভ্যাকুম করে নিচ্ছি। আর দেখে নাও এই জায়গাটা সুন্দর ফাঁকা রেখেছি, যাতে গ্যাসটা ছেড়ে এই জায়গাটা চেক করতে পারি লিকেজ আছে কিনা। কথা বলছিলাম, এই যে ভাই হোয়াইট সিমেন্ট সুন্দর করে লাগিয়ে দিচ্ছে, আর ওদিকে ভ্যাকুম চলছে। ভ্যাকুম আমরা মোটামুটি 15 থেকে 20 মিনিট করি। তো চলো বেশি দেরি না করে ভ্যাকুমটা হয়ে গেলে তারপর আমরা গ্যাসটা রিলিজ করে দেবো আর লিকেজটাও চেক করব। ইনস্টলেশনে যেটা পদ্ধতি কিছু থাকে, সেটা হলো ইনস্টলেশনের পরে এক হলো হচ্ছে ভ্যাকুম, দুই হলো হচ্ছে যে জয়েন্ট নাটগুলো করব আমরা সেই জয়েন্ট নাটগুলো চেক করা, আর তিন হলো হচ্ছে যে ফুটোটা করব সেই ফুটোটা হোয়াইট সিমেন্ট দিয়ে বন্ধ করা, সেটা আমরা করব। তো ফার্স্ট তো আমি ভ্যাকুম করে নিচ্ছি। আর দেখে নাও এই জায়গাটা সুন্দর ফাঁকা রেখেছি, যাতে গ্যাসটা ছেড়ে এই জায়গাটা চেক করতে পারি লিকেজ আছে কিনা। কথা বলছিলাম, এই যে ভাই হোয়াইট সিমেন্ট সুন্দর করে লাগিয়ে দিচ্ছে, আর ওদিকে ভ্যাকুম চলছে। ভ্যাকুম আমরা মোটামুটি 15 থেকে 20 মিনিট করি। তো চলো বেশি দেরি না করে ভ্যাকুমটা হয়ে গেলে তারপর আমরা গ্যাসটা রিলিজ করে দেবো আর লিকেজটাও চেক করব।